চৈত্রের অবসানে নতুন বছরকে স্বাগত জানাতে নীল ষষ্ঠী পুজো। সন্তানের মঙ্গল কামনায় নীলের বাতি জ্বালালেন। নীল ষষ্ঠীর পুজোয় মেতে উঠল হলদিয়া শিল্পনগরীর দুর্গাচকে নীলকণ্ঠ মন্দিরে। নীলের ব্রত রেখে শিবের মাথায় জল ঢালেন একের পর এক পুণ্যার্থীরা। কেউ বা ডাবের জল, কেউ বা দুধ ঢালছেন শিবের মাথায়। নীল পুজো বা নীল ষষ্ঠী হল সনাতনী ধর্মের এক লোক উৎসব। পরিবারের গৃহিণীরা পরিবারের কল্যাণ কামনায়, নীরব ও সুস্থ থাকার কামনায় ব্রত রেখে উপবাস রেখে নীল পুজোয় জল ঢালেন। হলদিয়ার দুর্গাচকে প্রিয়ঙ্গদা এলাকায় নীলকণ্ঠ মন্দিরে শিবের মাথায় জল ঢালতে ভিড় করলেন পুণ্যার্থীরা। প্রসঙ্গত, পৌরাণিক কথা অনুসারে নীল ও লীলাবতী অর্থাৎ শিব দুর্গার এটি একটি বিবাহ উৎসব। চৈত্র সংক্রান্তির আগের দিন নীলের পুজো হয়ে থাকে। এই সময় শিব দুর্গা সংসেজে বাড়ি বাড়ি ঘুরে বেড়ান, কেউ কেউ ভিক্ষা অর্জন করেন, কোথাও কোথাও গাজন উৎসব অনুষ্ঠিত হয়। হলদিয়ার দুর্গাচক প্রিয়ঙ্গদা এলাকায় নীলকণ্ঠ মন্দিরে শিবের মাথায় জল ঢালতে ভিড় করলেন পুণ্যার্থীরা। তারা একের পর এক লাইন করে সুন্দরভাবে সারিবদ্ধ করে ডাবের জল, কেউ বা দুধ ঢাললেন শিবের মাথায়। বাবার কাছে পুজো দিতে এসেছি। জল ঢালতে এসেছেন? হ্যাঁ, জল ঢালতে। আজকে নীলের বার নাকি? হ্যাঁ। সকাল থেকে উপোস? হ্যাঁ, জল ঢালতে এসেছি। কোথায়? বাবার মাথায়। কোন জায়গায়? এটা নীলকণ্ঠ মন্দির। সকাল থেকে উপোস আছে? হ্যাঁ। আজকে সারাদিন উপোস থাকবে? হ্যাঁ, উপোস মানে ফল খাবো, কিন্তু অন্য কোনো খাওয়া যাবে না। প্রতি বছর করেন? হ্যাঁ। না না, প্রতি বছর করে আসছি। হ্যাঁ। কি করছো? নীলকণ্ঠ মন্দিরে জল ঢালতে এসেছি বাবার মাথায়। প্রতি বছর করো না প্রথম? হ্যাঁ, প্রতি বছরই করি। প্রতি বছর করো? হ্যাঁ। হ্যাঁ, তুমি কি মায়ের সঙ্গে জল ঢালতে এসছো? হ্যাঁ। মুখে লিপস্টিক কে পরিয়ে দিয়েছে? আমি একা একা পরিয়েছি। আচ্ছা, আজকে জল ঢালবে? খেয়েছো সকাল থেকে না উপবাস আছো? না, খাইনি। উপোস রয়েছো? আজকে নীলকণ্ঠ মন্দিরে সবাই জল ঢালতে এসছে বাবার মাথায়। আর সকাল থেকে জল ঢালা চলছে। অনেক কিরকম আসছে পুণ্যার্থী? ভালো, পুণ্যার্থী ভালো আসছে। আরও বিকেল পর্যন্ত, রাত পর্যন্ত চলবে, তাই সবাই আসছে। তারা আসছে, তারা ঠিক লাইন করে নিজেরাই ঢেলে দিচ্ছে বাবার মাথায় গিয়ে। ব্রাহ্মণ মশাই আছে, পুষ্পাঞ্জলিও হচ্ছে আমাদের মন্দিরে। যারা আসছে পুষ্পাঞ্জলি দিয়েই জল ঢেলে দিয়েই চলে যাচ্ছে। স্মার্ট নিউজ বাংলা। স্মার্ট নিউজ বাংলা।